নমস্কার বন্ধুরা, চাকরি স্কুলে জানাই তোমাদের প্রত্যেককে স্বাগত। আমি তোমাদের সাহিত্য। তো বন্ধুরা, অনেক দিন পরে তোমাদের জন্য আবার একটি ইংরাজির টাইপিংয়ের জন্য প্যাসেজ নিয়ে চলে এসেছি। এটা একটু সেন্সিটিভ প্যাসেজ আছে, তোমরা ট্রাই করতে পারো ডেফিনেটলি। কারণ একটা জিনিস সবসময় মানবে যে যত প্র্যাকটিস করবে কিন্তু ততই কম। তাই বলবো যে যা জিনিস দিয়ে দিচ্ছি ওগুলোকে ভালো করে প্র্যাকটিস করে নাও। আর ডেফিনেটলি তোমরা যেরকম শব্দ পাবে পরীক্ষার হলে সেই ধরনের শব্দের একটা ভিডিও লিঙ্ক কিন্তু আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি। প্রত্যেকবার যখন তোমরা টাইপিং করছো ওইটাকে চালিয়ে প্র্যাকটিস করো। ওইটার সঙ্গে এমনভাবেই তোমরা হ্যাবিচুয়েটেড হয়ে যাও না, পরীক্ষার হলেতে ঢুকলে কিন্তু আর তোমাদের নতুন কিছুই মনে হবে না। জাস্ট তোমরা তখনই একটাই কথা চিন্তা করবে, তো আমরা ঘরে করে এসেছি। কোনো নার্ভাসের জায়গাই থাকবে না, যার ফলে তোমাদের যা স্পিড থাকবে সেই স্পিডই তোমাদের বহাল থাকবে পরীক্ষার হলে। মিলিয়ে নিও আমার কথাটা। তো বন্ধুরা, এই যে সমস্ত মেটেরিয়ালগুলো আমি তোমাদের প্রোভাইড করিয়ে দিচ্ছি সেইগুলো যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। প্লিজ একটু সাবস্ক্রাইবও করে দিও এবং লাইক করে আমাকে মোটিভেট করো। তোমাদের জন্য যা যা লাগবে আমি সমস্ত কিছুই অ্যারেঞ্জ করিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমি আমার চেষ্টায় কোনো খামতি রাখছি না। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। খুব ভালো থেকে অন্যকেও ভালো রাখো এবং নেক্সট ভিডিও দেখা হচ্ছে। ওকে, তো চলো, জয় হিন্দ।